Hello. Hello, Miyagi. You can hear my voice. Hello. Dear Senemoi, I was waiting for your letter. Ever since I sent my name to the magazine where you find it, I'm expecting a letter from India. Yes, I will accept to be your pen friend. The meaning of my name is gift. I could not pronounce your... Can you teach me? Yours sincerely, Miyagi. Dear Miyagi, thank you for your letter. Yes, my name is very much difficult to pronunciate, unless you are a Bengali, what I am. My mother tongue is Bangla. In Bangla, sneho is meaning affection. Moi means full of. So, full of affection is the meaning of my name, which is the same as affectionate. Dear Senemoi, thank you for explaining me the meaning of your name. It's beautiful. I have been rolling my tongue, like you say, and practice to pronounce it, but it's not easy. I do not know if I am affectionate, as because I am all alone in this world, except for my Mashi. That is Bengali for auntie, which is mother's sister. My Mashi is bringing me up ever since my parents are killed by floods in the river Matla. She is very affectionate towards me. She makes me eat very carefully. And I think I am also affectionate towards her. জাপানি বোমের ভিতরে কেউটে সাপ ব্রিটিশ বলে বাপরে বাপ ধাক্কা না লাগে এবার একটু পাতা দিয়ে এসো এসো আসে ও মাঝি ভাই আবার কি পাটালে বৌমা ওরে উমি খেদি তোরা উমনি একটু হাত ধুয়ে নে না মা ওই আত্মবারা বাসটা করে কি এসে বলে গেল একটু ধরে ভিতরে নে আসবি ই দেখো বলতে বলতে এসে পড়েছে গো নে নে হাত চালা হাত চালা ওই
কোথায় যাবে তো? আস্তে আস্তে দাঁড়াও। লেখো a plus b whole square is equal to a square plus 2ab plus b square. একটু শুনবেন? বলুন। একটু এদিকে আসবেন। আগে এইচে। এইচে মানে? মানে জাপান থেকে এইচে। ও জাপান থেকে আগে আসার পথে ফেরিতে দেখলু এত বড় ভাস্কো জাপানি সবাই বললে আপনাদের বাড়ি, তাই ভাবলুম দরকারি কিছু হবে হয়তো, যাই মাস্টারমশাইদের খবরটা দিয়ে যাই। আচ্ছা ভালোই করলেন, জানি। ঠিক আছে। আচ্ছা হ্যাঁ চুপ করো, চুপ করো, গোল করো নি, যাবেন না, তাই বসো তো, কোশ্চেনগুলো লিখে নাও। মাই ইংলিশ অ্যাবিলিটি ইজ নট সো ভেরি গুড, সো ইট ইজ ডিফিকাল্ট টু মি টু এক্সপ্রেস এভরিথিং প্রপারলি। ইনফ্যাক্ট আই এম হ্যাভিং টু কনসাল্ট ডিকশনারি সো দ্যাট আই ক্যান ট্রান্সলেট দ্য বাংলা ওয়ার্ডস আই এম থিঙ্কিং ইন টু ইংলিশ ইন অর্ডার টু রাইট টু ইউ। ইউ ক্যান থিঙ্ক ইন ইংলিশ অর ইউ আর অলসো হ্যাভিং টু ট্রান্সলেট ফ্রম জাপানিজ হোয়েন ইউ আর রাইটিং। Please tell me about yourself. Are you having any brothers or sisters or any pets? Yours sincerely, Snehamoy. I have one brother which is 10 years older than me. Mean that he now 28. No, no, 29. He live in Yokohama and work in a big store. My father died last year, and so my mother and I live by ourselves in an old family house, which we don't have money to repair. I run a little family store from our home. As my mother too ill to work, ever since my father died. What is your river Matla like? Is it very deep and wide? I become very sad to hear about your parents. いらっしゃいませ。 I have always been very curious about India. My father go there once for kite festival. Kite making his hobby. I have dog as pet. My brother name him Haiku. A haiku is a very short poem. My brother say, my dog finish before he start. M. Dear M, the Matla is a strange river. It is bringing out different emotions in me at different times. Sometimes, like now, it is all swelling. Now is the season of rain. It is called monsoon. Matla is dangerous in monsoon. There is very much stomach diseases and also malaria everywhere, which is a disease from mosquito. When you are having malaria, you shiver and shiver and your spleen is swelling up. You can even die. I had malaria 3 times already, but did not die.
after monsoon is getting over, Matla is come. When I am going home during my holiday, I like to stay by the bank till late evening at night. My aunt is scolding for that, but I am not paying attention. I like to listen to the water lapping and thinking that my mother is talking to me. You know, Miyagi, I feel so strange. In my whole life, I'm never being able to talk to anyone as I am talking to you. Yes. You know, I feel same like you. People say I'm so shy that I cannot make any friend. My only friend is you. Dear M. Dear S. Dear M. Dear S. How quickly 3 years have passed. I have been writing to you every week. You know, I had to take on some tuition work in order to pay for postal expenses. Now listen, Senemoy. This time, I sent to you a Polaroid camera to take picture of your aunt and your home and send to me. Please read manual carefully. There's an English section which you can understand. Mashi? I'm so sorry. I look and look, but cannot find Bengali manual in any Japanese store. Mashi? Sneo Eli? Oh, ma. Statue. Ekbar erom thakbe. Norbe na mote. Okire, photo tulchish naki? Eh? Kothay pele jontor ta? Jontor na, Mashi. Camera. Polaroid camera. Magic dekhbe? Dekho, dekho. কাগ হয়েছে বুড়ো মানুষের ফটো তুলে তোমায় ফিল্ম নষ্ট করতে হবে নি ভেতরে এসো কথা আছে ওমাসি ফিল্ম বলো না বলো ফিল্ম হয়েছে বলো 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 ফিল্ম বলো ফিল্ম হয়েছে হয়েছে আর গান দিতে হবে নি মাসির সঙ্গে তোমার যত তেরি বেরি না বাইরের নোকের সামনে তো কেচুটি বললুম না ভেতরে আয় কেন গো ডিয়ার এম দিস টাইম হোয়েন আই ওয়েন্ট হোম টু মাই ভিলেজ এ ফানি থিং ইজ হ্যাপেনিং My aunt Shoei's daughter came to visit. I suppose you could say that she is my aunt's goddaughter. Because Shoei means bosom friend. Shondi, ki sundar meye dekhechish? Oi me. Mashi wants to get me married to her. So she was brought to our house for me to see. But I could not see her face. Though I tried very hard. She was so shy that she kept her face lowered all the time. Now, Senemoy,
I must tell you something very important. I like to offer myself to you as your bride. Please tell your aunt I will make a good wife. If you accept, we will be married. Dear Miyagi, I am sorry that I have taken so long to answer. But the fact of the matter is that I was considering your proposal very carefully. I am not opposed to the idea in principle. But have one question. How? I am not having any money to pay for a ticket to Japan. I have already told you that after my graduation, I have joined the local high school as arithmetic teacher. I have calculated that at the present rate of exchange, it comes to approximately $100 only. As an alternative measure, you could come. But I do not know whether you would be comfortable in my village. We are having only one laboratory here, and that is also Indian style, where you have to squat. Yes. Why are men so stupid? They think about unimportant thing only. Important is that we have both agreed to get married. How silly you are. Please don't worry about lavatory. We have many same kind of lavatory in Japan. Oka-san. In any case, I cannot come to India right now. Oka-san. As my mother not well. Come when you can. Or I will come when my mother little better. But in the meantime, let us be married, okay? I am sent to you a silver wedding ring with my name engraved on it. And what about you? I am sending you one pair conch shell bangles. It is known as shakha. Also, a packet of vermilion powder to wear in the parting of your hair. It is the sign of marriage among Bengali women. You must never take them off, Miyagi. Come on, sir. Come on, Miyagi. Take care of your heart. Oh, Dada. Shunjin. Bondho noy. Shuddho bibahito. कारे देके कारे डागलू नाओ आज नुकोती हावे नी तुमाके एबारे बेरे शो তখন আমন বাদর নাচ দেখছিলি কেন
সুন্দরে তোমার মনে ধরেনি, ডানা কাটা পরি ধরে আনতে হবে বাবুচো। আমার ভয় হয়ে গেছে। কি কি বলি, বে হয়ে গেছে? বাপ করে বে, কবে হলো? গত বছর। গত চেরামপুরে নুকিয়ে নুকিয়ে? দেখো বাপু, কোনো জাতা মেয়ে আমি ঘরে নেব নি বলে রাখলুম। কি নাম কই বললি নি, কি নাম? মিয়াগি। মাগি? মিয়াগি। ই আবার কেমন ধরে নাম বাপু? বাবু না কায়েত জাপানি। মাসি, ও মাসি, মাসি রাগ করেনি, বলছি ভালো, খুব ভালো মেয়ে। My dear husband, when this reaches you, it will be our 15th wedding anniversary. I am sent to you traditional Japanese kite, which used to belong to my father. Remember you had once told me that on your 15th birthday, you had mastered art of kite flying? I like to think that maybe if we had a child, you would have learned to fly kite by now. Guri, ওই অক্টোবর মাস কই করে স্নেহর জন্য গুড়ি পাঠিয়েছে বৌমা। ওদের নাকি বের 15 বছর পূর্ণ হলো এবারে। নাও ধরো, কেন দেখি এইটুকু? তোকে বলে বলছি ভাই, নলে কারুকে বলা যায় কথা, স্ত্রী বের তারিখে স্বামীরে কি পাঠিয়েছে না ঘুরি বোঝো একবার। ইদি সবই যেন কেমন ধারা বাপু, না কেন? বাবা, 15 বছর কেটে গেল, তবে এর মধ্যে সেও এলো নি একবারটি আর এও গেল নি। তার মায়ের নাকি বড় অসুখ, মেয়ের কাছেই থাকে তোমার বেয়ান কেন বাপু? তোমার ছেলে আছে, বেয়ে তা করেছে, চাকরি বাকরি করে, তার কাছে গিয়ে থাকলেই হয়, মেয়েটারে শ্বশুর ঘর করতে দিবি নি? ই আবার কেমন দাঁড়া কথা বাপু? আর স্নেহটাও তেমনি, তাহলে তুই যা একবার দেখে আয় বউটারে। তা সে আবার আমায় ছেড়ে যাবেন, বলে মাসি তোমার শরীর গতিকে একটু ভালো হোক তারপর যাব। সেও আর হয়েছে, দেখতে দেখতে 15টা বছর কেটে গেল। আরে বাবা, তোরা নয় চিঠি নেকানিকি নিয়ে আছিস? আমার বুঝি নাতি নাতনি দেখবার শখ হয় না? বলি চিঠি চাপাটি নিকে তো আর ছেলে পুলে হবে নি বাপু। তবে বৌমা আমার খুব ভালো মেয়ে বলতে হবে। এই দেখ না, দেখ দেখ, জাপানি সেমিজ, পশমের শাল, স্নেহের জন্যে নিজে হাতে বোনা মোজা, কত কি পাঠায় বছর বছর, খেয়াল খুব সব দিকে। Dear Miyagi, I could not think of what to send you for our marriage anniversary. In the end,
I am deciding on a Bengali shari and these flowers. They are called chompok and is my favorite. I hope they will retain their fragrance by the time they reach you. Happy anniversary, my dear. Hello? Hello, Miyagi? This is Snehomoy. No. Not cinema. Snehomoy, your husband from India. You can hear me? Hello? All right. Actually, I am telephoning as because I am wanting to wish you on our anniversary. No. Not university. Oof, ki mushkil. Anniversary. Mane marriage anniversary. Hello? Yes. I do not know what you mean by enteric fever when I read your letter. Then I look up dictionary. It is infection of intestine. My goodness. I go and tie Emma in temple immediately with a prayer for your good health. এই গজা কত করে কই গো বাবু যাবে নাকি Yes, yes. Go to them, Senemoy. I know you want to, but don't come back to me. I can do without all that. And is that why your letter takes so long time? Because there is other distraction? I don't want those women, Miyagi. I am wanting you only. I am wanting you as a wife. I am wanting you to make love to you under the stars, under the moon, under the sun, under the sun, under the roof. Oof. আমি পল্টু দাঁড়াও আসছি আমরা আ যাইছি হয়েছে আমার মা এসো না দেখবে এসো এসো হয়েছে আমার মা হ্যাঁ ওই কটা কাটলেই হবে স্নেহ নিচে আয় My dear Miyagi, I do not know how you are going to react to what I have to tell you. A young woman has come with her son to live in our home. She is not a relative, but my aunt's best friend's only child, her goddaughter. That Sai girl that Mashi had wanted me to marry, whose face I could not see. Thagwe. Tobe na tuki. সমস্ত বয়সের বেধবা শ্বশুর বাড়িতে রাখলো নি বাপটা তো সেই কবেই বেবাগি আর মাটাও মরে গেল গত বছর কোথায় যাবে ওই কচি ছেলে নে ওর কেউ আছে এই এক আমি ছাড়া আমি বাপু ওদের এ বাড়িতে ঠাই দিয়েছি দেখো তোমারে আমি একলা মানুষ করেছি এখন তুমি মানুষ করবে সন্দের ছেলেরে বুঝেছ শুধু চিঠি নিয়ে যেমনটা কাটিয়ে দেবে সব দায়িত্ব এড়িয়ে তা তো হয় না
কিন্তু থাকবার মতো তো মোটে দুটো ঘর এখানে, অন্যটা সারাতে তো আমার ঘরেই শোবে, দুটি মাত্র তো পানি হলে পরে সুজন তেঁতুল পাতায় নজন, বুঝলি? কিরে আরেকটা মাছ দি। ইউ মে বি ওয়ান্ডারিং হোয়াট শি লুকস লাইক নাও, প্লিজ বিলিভ মি দ্যাট আই স্টিল হ্যাভ নট সিন হার ফেস। Only I have seen a figure in a white sari helping Mashi in her day-to-day work. Hindu wives are always wearing borderless white saris after their husbands are dying. And they have to remove the vermilion powder from the parting of their hair. That is the custom. Some are even shaving off all their hair, depending on how much devoted they are to their husband's memory. I do not know if Mashi's goddaughter has shaved off her hair. Her head is always covered. My brother go back to Yokohama yesterday. I have never felt so alone. First my dog Haiku, and now my mother. I like to go to you, Senemoi. Except I am not very well. I will see a doctor soon. And afterward, if I'm little better, I come. I understand, Miyagi. I did feel the same loneliness many years ago when I sat by this burning ghat and watched my parents' bodies turn to ashes. Come to me when you are well. I will be here, waiting. Or maybe one day in the end, I will come to you, floating down this river. Like that sailing boat. এই ঠান পড়ে চোখের সামনে সবসময় ঘুরবি নি তো, তুই চোখকে দেখতে পারি না। উঠে যাব চোখের সামনে থে। দেখো কথা, একটা পিঠে পারে শাড়িও তো পরতে পারিস। এটা কি তোর শ্বশুর বাড়ি যে নিন্দে হবে? মাসি হ্যাঁ ধরো, তোমার জন্য আনলুম। এই যে পল্টুকে দেখছি না, পল্টু পল্টু। ও দা কাকু এনাও। এগুলো আমার কাকু, আমার জন্য আনলে? হ্যাঁ তোমার জন্য মা। এ বাড়িতে আরেকটা মানুষ থাকে স্নেহ, সবার জন্য হাতে করে যা হোক কিছু আনলি, আর ওই মেয়েটার জন্য কিচ্ছু আনলি নি। কি বাসান রে তুই মা,
দেখো কাকু আমায় কি দিয়েছে। কি মুশকিল, কি দরকার না জানলে কি আনবো। ঠিক আছে পরের বার বলে দিও। দেখো না মা, কাকু তোমার চা। ও হ্যাঁ, তোমার লাইটারটা আর দেশ লাইটটা ওই দেরাজটায় আছে, মা বলে দিতে বললো। এগুলো কি কাকু? কোনগুলো? এই তো এসো না, এসো দেখবে এসো। এ কি? এগুলো কি কাকু, কি সুন্দর দেখতে, দেখো দেখো কেমন জিভ বের করে আছে। কে রে, স্নেহলি নাকি? দেখো কি সুন্দর। ও মা, এই তো সেই গুড়িগুলো যেগুলো বৌমা পাঠিয়েছিল তোদের বিয়ের তারিখে। ও বাবা, পুরো বাস্ক শুদ্ধ টেনে বার করেছে, কি দোষী ছেলে রে বাবা। কি করেছে পুন্টু? মাসি দেখো না, লাগবে যে পাগল হয়েছিস নাকি? বাচ্চা ছেলে গুড়ি নিয়ে খেলবে না তো কি খেলবে? ওর কাকু পাড়া ছেলেদের গে খবরটা দাও। হ্যাঁ, আমাদের খুব গুড়ির নড়াই হবে, হ্যাঁ খুব মজা হবে। হ্যাঁ আরে তুই কিছু বল না স্নেহ। হ্যাঁ ঘুড়ির লড়াই বেশ তো ধামন্দ কি, কিন্তু মাঞ্জা লাগবে যে। তা মাঞ্জা লাগবে বই কি, মাঞ্জা লাগবে আমাদের, সুতো লাগবে না তাই লাগবে, লাগবে না নড়াই হবে তো, ঘুড়ির নড়াই বলে কথা, কি বলো দাদু? হ্যাঁ ফিরি ফিরি তা ঘুড়ি, হি হি ফিরি তা ঘুড়ি, ধরো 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 ধরো, পয়সা লাগবে না, ফিরি ফিরি ফিরিতে কাইট, ফিরিতে পয়সা লাগবে না বাপ সকল, কিন্তু হারাতে হবে। কে হারাতো? ফটিক মন্ডল কে আকাশে হারাতে পারে এখন এমন বাপের বেটা কোথাও জমায় নেই। না ফটিক দা, আমার পিস্তত দিদি খেদি বলছিল ওই পল্টুদের বাড়ি যেয়ে দেখেছে, সে নাকি যেমন তেমন ঘুড়ি নয়, ইয়াপেল্লাই সাইজ, চোখ ধাঁধানো রং, তো এমন ঘুড়ি আমরা নাকি জন্মেও চোখে দেখিনি। যে যে ফালতু কথা বলিস না, মাঠে যে দেখা যাবে কার কথা ক্ষমতা কি? মাঠে যে একবারে
একবারে কাঁচা খুলে দাও তোমার সকল। হ্যাঁ জিততেই হবে, এই আমাদের পেস্টি, এই আমাদের পেস্টি জাল নয়, ভারত বনাম জাপান, বুঝতে পারছো? ভারতের ঘুড়ি জিন্দাবাদ, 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 ভারতের ঘুড়ি জিন্দাবাদ, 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 জাপানের ঘুড়ি মুর্দাবাদ, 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 ভারতের ঘুড়ি জিন্দাবাদ, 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 দুনিয়ার মধ্যে রেখো, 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 দুনিয়ার মধ্যে রেখো, রেখো, রেখো। মাকো কি হলো? ও মা, কতকটা কেটে গেছে গো। হ্যাঁ শিগগিরই চল চিনি দিয়ে বেঁধে দিকে যাই। তুমি বসো, আমি করে নিচ্ছি। দিদা এসো দেখো কি সুন্দর রং, টকটকে নাল। বাবা দেখবে কি রাক্ষসে ছেলে রে তোর সন্ধে, মার রক্তে মাঞ্জা লাল করবে। হ্যাঁ আল্লাহ দেখো বাবু। এ স্নেহ, ও স্নেহ, গুরুটুরি ছেড়ে আয় না একবার এদিকে। এই তো, হ্যাঁ চট করে দোকান থেকে এক বোতল ডেটল কিনে নিয়ে আয় তো। কেন? ওই সন্ধ্যের হাত কেটে গেছে। হ্যাঁ অমনি এক প্যাকেট সিঁদুর নিয়ে আসবি, টকটকে লাল মাঞ্জা চাই বাবু। থ্যাংক ইউ। এই নিন মাসি, এই হলো আপনার ডেটল আর এই হলো আপনার সিঁদুর। আপনাদের ঘরে সিঁদুর? বিধবা তো দুজন। বুঝেছি বুঝেছি, হয়তো জাপানে পাঠাবেন বৌদির জন্যে। এগুলো কত? কেমন ভাব হয়ে গেছে দুটিতে দেখেছিস? মুখগুলো দেখো দেখ, আমাদের ঘুড়ি চেয়ারা থেকেই ওদের হয়ে গেছে। এটার নাম কি মাস্টার মশাই? ব্রাহ্মণ, আরে ব্রাহ্মণ রে ব্রাহ্মণ। আর কি আছে?
কেমন ভাসতেছে দেখো। মাস্টার মশাই বউ মিসেস মাস্টার মশাই কোনটা কোনটা ওই তো ওই তো আকাশে মাথায় মাস্টার দেখো দেখো মাস্টার মশাই জাপানে বউ কেমন আকাশে ভাসতেছে দাঁড়া বউটাকে কাটি আসো দাঁড়া এই চা ধরো এইটা ভালো হবে আর যত ঘুরে না কেন গো আচ্ছা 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 ঠিক আছে কই পড়ো নেই লড়েঙ্গে ইয়া মরেঙ্গে এইবার ওস্তাদের মার হয়ে যাক কি বলতেছো ফটিক এবার বোমা পড়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিরোশিমা নাগাসাকি হ্যাঁ এই হলো আমাদের নাগাসাকি
কাকু তোমার চা। কি হয়েছে কাকু? জাপানি কাকির চিঠি, খারাপ খবর? I must tell you something, Senemoi. My doctor say I'm sick, very sick. Kaku. He has asked that I close my shop and go to live with my brother family in Yokohama. I will be okay soon. You mustn't worry. But please send all your letter to my brother address. 6 মাসের ছুটি কি ব্যাপার বলেন তো মাস্টারমশাই? বাড়িতে কোনো সমস্যা টমস্যা হয়েছে নাকি? সমস্যা মানে এই আমার স্ত্রী খুব অসুস্থ স্যার। আপনার স্ত্রী? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি জাপান যাওয়াই মনে স্থির করলেন? না স্যার, সে তো প্রচুর খরচের ব্যাপার। এখন আবার আরও 2টি প্রাণী আমাদের সংসারে, জানেনই তো। না স্যার, এখান থেকেই যা পারা যায় আর কি, মানে সাত জেলি আর কৌরাজ মশাইয়ের কাছে একটু ঘোরাঘুরি করতে হবে। উনি তো ধন্বন্তরি শুনেছি। আর আমার এক ডাক্তার বন্ধু আছে স্যার, গোসাবায় বসে, তাই এদের দিনের বেলা ছাড়া তো আর ধরা যায় না। স্কুল সেরে তারপর আর ঠিক। ও কিন্তু জাপানে তো শুনেছি ওষুধ খুবই উন্নত। আপনি এখান থেকে, যাই হোক সে আপনার ডিসিশন, কিন্তু ওই 6 মাস ছুটি উইথ পেতে সম্ভব হবে না মাস্টারমশাই। বড় জোর 2 মাস, কিন্তু বাকি 4 মাস না না স্যার, উইদাউট পেই নেব। তবে চাকরিটা থাকে যেন স্যার, বুঝিনি তো, অনেক দায়িত্ব। নারী না দেখে কি রোগ নির্ণয় হয় মাস্টারমশাই? ওখানকার বৈদ্যরা যদি বলেছেন সম্ভবত প্যাঙ্ক্রিয়াটাইটিস। তবু কি জানেন, আয়ুর্বেদ শাস্ত্রে নারীর গতি দেখে বলে দেওয়া যায় বায়ু পিত্ত কফ উন্নতি প্রবল। এত দূর থেকে কি আর, যাই হোক, এত করে বলছেন যখন, তবে রোগিনীর কয়েকটি লক্ষণ বিচার না করে কিছু বলা যাবে না। রোগী দেখলাম না, নারী দেখলাম না, রোগ বিচার। আচ্ছা, আপনার পত্নীর জিউ ভাই কি সর পড়েছে? মানে ইজ দি টাং কোটেড? আগে দি টাং? ইয়েস, দি টাং কোটেড। আমি আমি আপনাকে দু একদিনের মধ্যে বলে দিচ্ছি কবিজ মশাই। হ্যাঁ, ইজ দি টাং কোটেড? কোটেড। আর কিছু? পায়খানা পরিষ্কার হয়? পায়। হোয়াট ইজ দি ফ্রিকোয়েন্সি অফ আর বাউল মুভমেন্ট? ফ্রিকোয়েন্সি অফ হার বাউল মুভমেন্ট? বাউল মুভমেন্ট। হ্যাঁ, তারপর? হ্যাঁ, বাম নাসা দিয়ে শ্বাস প্রশ্বাস অধিক প্রবাহিত হয় না ডান নাসা দিয়ে? আগে জানতে হবে বই কি, ইড়া পিঙ্গলা, মেরুদণ্ডের বাম এবং দক্ষিণ পার্শ্বস্থিত দুই নাড়ির গতিবিধি না বুঝে রোগ নির্ধারণ করা অসম্ভব। আপনি লিখে নিন, ডাচি ইনহেল মোর উইথ দি লেফট নস্ট্রিল অর উইথ দি রাইট? লেফট নস্ট্রিল অর উইথ দি রাইট? দি রাইট, রাইট, ইয়েস। নমস্কার। আরে নমস্তে মাস্টার জি। হ্যাঁ, আজকাল জাপান মে ফোন করনে কো রেট কিতনা হ্যায়? টোকিও নেই, ইয়োকোহামা। তাও তা জিতনা দের তক বাতি আয়েঙ্গে উস পর না ডিপেন্ড হ্যায়, জ্যাদে দের তক বাত করেঙ্গে কা টাইম লাগেগা? আসলে বহুত কুছ
बात पूछने को है। ठीक है लगाइए। ए जे नंबरटा एक मिनट। हाँ लीजिए, लग गया लाइन। जाइए फोन उठाइए। हेलो हेलो हेलो। हाँ हेलो, मियागी इज देयर प्लीज? यस सर, दिस इज स्नेहोमय। नो नो नॉट सेनेगल, स्नेहोमय हर हस्बैंड। एस एन ई एच ए स्नेहोमय। यस यस आई एम होल्डिंग, थैंक यू। हेलो हेलो मियागी, इट इज यू। अच्छा मियागी, आई हैव सम क्वेश्चंस, कुड यू प्लीज आंसर देम रिगार्डिंग योर कंडीशन फॉर द इंडियन मेडिकल प्रैक्टिशनर हियर। हाँ, नंबर वन, इज योर टंग कोटेड? व्हाट यू मीन कोटेड? माने लेयर कवरिंग द टंग। लेयर? अच्छा ठीक है। नंबर टू, व्हाट इज द फ्रीक्वेंसी ऑफ योर बाउल मूव? व्हाट इज द फ्रीक्वेंसी ऑफ योर बाउल मूवमेंट? है हेलो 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 मियागी, सुनते पाच्छो? हेलो, कट गया शायद, देखे। हाँ ये तो डायल टोन, और एक बार ट्राई करेंगे। कितना हुआ? 142.20। ठीक करे बोलते पारलो ना, आसले इंग्रेजी बोलने को आदत तो नहीं है एमनीते, लिखते बको नो प्रॉब्लम, वही डिक्शनरी टिक्शनरी देख के कोनो मते। एक काम करिए मास्टर जी, एगो फैक्स भेज दीजिए। फैक्स? हाँ, जो भी जानना है वो लिख के। फैक्स नंबर वो है ना? मालूम नहीं, एक तो ईमेल है। ईमेल? ये तो आपको पूरा सुंदरबन में खोजने से भी नहीं मिलेगा। इलेक्ट्रिक हो तब ना, आपको तो पता है सोलर पावर, नहीं तो जनरेटर। वो कैसे हो, काम चल रहा है और का, आपके लिए फैक्स भी ठीक रहेगा। देखें ये तो फैक्स नंबर। एक काम करिए, भाई कागज लीजिए, लिस्ट वो आपका तैयार है, एक चिट्ठी लिख दीजिए फटाफट, इन 60। देखिए আপনার পত্নী কি লিখেছেন। সিভিয়ার ব্যাক এক, পৃষ্ঠদেশে তীব্র বেদনা। নাড়ি না দেখে বুঝলেন কি না? এই তো ইউনানি ক্লিনিক। হোমিও চিকিৎসালয়। মনে হয় বাত। বাত? কিন্তু প্যানক্রিয়াসের? বাত বাত, হাইপেরিক্যাম 200, ব্যথা বেদনায় অব্যর্থ, দুশ্চিন্তার কোনো কারণ নাই, বেদনা কমে যাবে। সিমটম তো শুনলুম, কিন্তু কি বলি বলতো? একে তো পেশেন্ট না দেখে ওষুধ দেয়, তার মধ্যে তুই তোর কিছুই বাদ দিচ্ছিস না দেখি।
আয়ুর্বেদ, ইউনানি, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি আর কি কি করবি? ভাবছিলাম একবার জাপানটা ঘুরে আসি, কি বলিস? অল সেড অ্যান্ড ডান, আই অ্যাম আর হাজবেন্ড। তোর খুটুতো ভাই তো গেছে বলেছিলি না, তা খরচাপাতি কেমন পড়বে বলতে পারিস? খুব একটা কস্টলি না, আমার ভাই তো থাইতে গেছিল। কত? ওই তোর অ্যাবাউট 39-40 মতো পড়বে। হাজার I have been taking the medicine you send very regular, though preparing is meticulous and laborious process. I cannot tell if any improvement yet, but I'm sure I will feel effect after some time. তোমার কাকিমার নাম জাপানি ভাষায় লেখা? হ্যাঁ, এগুলোকে বলে ক্যারেক্টার। ক্যারেক্টার মানে তো খারাপ লোক কাকু। সেদিন যে স্কুলে বলছিল দুশ্চরিত্র ইংরেজি হলো ব্যাড ক্যারেক্টার। কাকিমার নাম কি? মিয়াগি। ও কি এরম জামা পরে এই পুতুলটার মতো? তুমি জাপানি বউ বিয়ে করলে কেন? তোমার বাংলা বউ ভাল লাগে না? মেয়াগি কাকিমা জাপানি বউ আর আমার মা বাংলা বউ, না কাকু? বিধবা। বিধবা মানে বর মরে গেছে আর সাদা শাড়ি পরতে হয়, না? জানো তো মা বলছিল আমরা আবার বর্ধমানে চলে যাব, আমার বাবার বাড়ি। কেন কাকু? ও কেন মা কালি কালি কাঁদে, আমারও ভাল লাগে না। তবু আমরা কেন যাব কাকু? ও দাদু, তুমি একটু বাইরে যাও তো, তোমার কাকুর সঙ্গে আমার একটু কথা আছে। প্রাইভেট কথা? কি প্রাইভেট কথা? মানে চুপি চুপি? হ্যাঁ হ্যাঁ, ওই তুই বাইরে যা তো বাপু। জাপানি বউ বাংলা বউ, বাংলা বউ আবার সেই জড়িবুটি পাঠাচ্ছিস? সে খায়? খায়। তা খেয়ে আছে কেমন সে? ভালো। তোমায় একটা কাজের কথা বলবো, না করতে পারবেনি বলে রাখলুম। কি কাজ? একবার গোসাবা নিয়ে যেতে হবে। তোমাকে হঠাৎ? আর দূর বাবু, আমি আবার কবে বাতের বাতা নিয়ে বাজার হাট করলুম? সন্ধ্যের সঙ্গে করে নিয়ে যেতে হবে, গয়না বাঁধা দে, টাকার জোগাড় করতে হবে তোকে। কেন, কি হয়েছে? হবে আবার কি, ছেলেটাকে পৈতে দিতে হবে নি? আজ পেরে নয় পড়লো, বামুনের ছেলে, না হয় বাপই নি, তা বলে কি অনাথ নাকি? তোমার ওই চিঠি ডেকে ডেকির বে না হলে আর দিনে তোমারও 3-4 ছেলে হয়ে যেত, তখন কি করতিস? হাত গুটিয়ে বসে থাকতিস, পৈতে দিতিস নি? না, তা বলে গয়না বাঁধা দিতে হবে কেন? খুব ধুমধাম করার ইচ্ছে নাকি? তা পাড়ার লোকজন আত্মীয় স্বজন দু পাঁচজনকে তো বলতেই হবে। ওই আমাদের সামনে উঠোনে মারাব্রেতে খাওয়া দাওয়া হবে খুনি, মানুষের প্যারানি কি একটু সাদাল্লা থাকতে নেই? আহ, কাঁচা বয়সের বেদবা, তারপর 5টা নয় 7টা নয় 10টা নয় একটা মাত্র ছেলে, আর আমারও তো নাতি বলতে ওই, তার পৈতে একটু আমোদাল্লাদ করবো নি আবার কেমন ধারা কথা বাপু? দেখো তুমি আবার না বলে বসুনি। না, ভাবছিলাম তাহলে পৈতের খরচটা কি আমাদেরই দেওয়া উচিত?
ওসব উচিত অনুচিতের বিচার পরে করো খুনি, আগে ওরে নিয়ে ঘুরে তো এসো গোসা মাথে। আমি আসছি। এই বড়টা কত? সোনার দোকানগুলো ডান দিকের গলিতে, আমি এক্ষুনি আসছি। আমি তাহলে এদিকটাই রইলাম। থাক, অবেলায় মুড়ি খেয়ে পেট ভরাতে হবে। ব্যাগগুলো আমি ওদিকে একটা সস্তা ভাতের হোটেল দেখেছি। নমস্কার। মাছ বুঝতে না পেরে দিয়ে গেছে, না খেলে নষ্ট হবে। শুধুমাত্র ফেলা যেত। কিছু নেওয়া হয়েছে তো গুছিয়ে? নিয়েছি। পল্টু সারাদিন কত জ্বালিয়েছে সৈমাকে কে জানে। নিয়ে হতো ওকে, আসবার জন্য বায়না করছিল বেচারা। থাক, তাহলে আজ আর কাজ সারতে হতো নি।
পল্টু বর্তমান যাওয়ার কথা কি যেন বলছিল পল্টু না মানে এমনিতে এত খরচা তার মধ্যে আবার আমরা এসে গেছি কামিনী দেখি দেখি তবে কোথাও যেতে হবে না কোথাও না কেদনি Dear Miyagi, I don't know how to tell you what just now happened. I have caressed the widow who lives here with us. Dear Miyagi, I don't know how to tell you of what happened last night. Dearest Miyagi, I don't know how you will react when I tell you of... I have to tell you, Miyagi, of what happened last night. Although I am fearing that you will never write to me again after this. But as my wife, you have the right to know the truth. Even though you are ill. Without complete truth, these letters are not having any worth. It is like our 17 years of marriage. Is it having any meaning without these letters? If you never write to me again, Miyagi, how will I be knowing how you are? How will I be knowing if anything has happened to you? You had started our marriage with the stroke of your pen, Miyagi. Will you end it now with silence?
Dearest S, I'm still alive, even though I'm very weak after my chemotherapy session. Yes, my dear, it is cancer. But you mustn't worry. Doctor says there is 50% chance of survival, and we must hope for best. I have put all my medical document and prescription with this letter. As my husband, you have right to know everything. I have also enclosed my will in separate envelope. When time comes to open this, I will be no more. Naris Numa, Sundarbun Anchalar kono doctor toke thik moto advice korte parbe na. Tui borong Kolkatay giye boro kono oncologist ke dekha. Oncologist? Cancer specialist. Dara, ami borong তোকে একটা ঠিকানা লিখে দিই। এনে। আকাশটা একবার দেখেছিস? কালো করে এসেছে। এর মধ্যে তুই অদূর যাবি? তোর কি মাথা খারাপ হলো নাকি? To prevent violence after Friday prayers, 68 arrests have been made so far. We made quite a number of arrests yesterday, and we have been able to identify quite a number of other people who are involved in yesterday's incident. The leaders of Muslim groups and religious organizations readily accept that there was a need Talk to demonstrate the anger within the community, and that it has been building up for nearly one and a half months. With camera person Devashish Nandi, I am VK Shakespeare in Kolkata. Well, time for us to slip into a quick break, but there's still lots more coming up. Keep watching CNN IBN. A sizzling hottie who'd like to get naughty. Do you know any man who'll help us rub suntan? Maybe we should try the beach cafe. Miyagi Chatterjee. Life gives you a second chance. In your sir, Miyagi Chatterjee case. Namaskar, sir. Miyagi Chatterjee. Age amar stri, sir. Kothay achen tini? Na, juto khulte hobe na. Boshun. Boshun. যা দেখতে পাচ্ছি তাতে তো ট্রিটমেন্ট এক্ষুনি শুরু করা দরকার আগে হ্যাঁ স্যার তবে তার আগে দেখতে হবে যে মেটাস্টাসিস সেট ইন করেছে কিনা আগে মেটাস্টাসিস মানে ইজ দ্য কার্সিনোমা স্প্রেডিং টু দি আদার অর্গানস অ্যাজ ওয়েল অর্থাৎ শরীরের অন্যত্র ক্যান্সার ছড়িয়ে পড়ছে কিনা সেটা আমাদের জানা দরকার সেটা যদি হয় তাহলে আই এম অ্যাফ্রেড আই মাস্ট ওয়ার্ন ইউ চান্সেস অফ সারভাইভাল খুবই কম তবে তার জন্য পেশেন্টকে এক্সামিন করা দরকার কবে নিয়ে আসতে পারবেন পেশেন্টকে ওয়েল তিনি এখানে নেই স্যার কোথায় কবে আসতে পারবেন মানে আসার মতো অবস্থায় আছেন তো
অনেক ধন্যবাদ স্যার, আপনার সময় নষ্ট করলাম। এই কি কি হলো আপনার স্ত্রী? জাপানে। জাপানে? হ্যালো মিয়াগি, মিয়াগি ক্যান ইউ হিয়ার মি? দিস ইজ স্নেহময় স্পিকিং। স্নেহময়? ইয়েস ইয়েস, আই ক্যান হিয়ার ইউ ভেরি ক্লিয়ার। হাউ আর ইউ? I am fine. It's good to hear your voice. Your voice also, Miyagi. Today it is wonderful. Connection is good. Other day, kichu holo, I could not speak properly. It's okay, Senemoy. You should not spend so much money to make so many long distance calls. Write to me. Yes, Miyagi. I will write. I am also preferring that. When I write, there is no problem with my English. When I speak, ki je bole, I become very much conscious. It's okay. English not my language also. It's good to hear your voice. Anyway. Yes. Yes. Miyagi, today I am very much disturbed. That is to say, worried, Arki, about your health. Please, you can tell me. There has been any latest... এক মিনিট হ্যাঁ, দের হ্যাজ বিন এনি মেটাস্টাসিস? হ্যালো মিয়াগি, ইউ ক্যান হিয়ার মাই ভয়েস? হ্যালো হ্যালো এখন 103 এর উপর। মাথাটা আর একবার ধুইয়ে দিই। জ্বর কমানোর ওষুধ দিয়ে যাচ্ছি, কিন্তু সে আর কতক্ষণ কাজ করবে? অ্যান্টিবায়োটিক পড়া দরকার এক্ষুনি। ও সবাই লোক পাঠাতে পারলে ভালো হতো। ফটিকরা যেতে পারে না, ওরাই তো আমাকে ডেকে নিয়ে এলো। ও ফটিক না, মানে সে যেতে পারবো না কেন ডাক্তারবাবু? সে বর্ষায় ফেরি পারাবার বন্ধ আছে, কি চললে তো যাবো। তাহলে কি হবে ডাক্তার? সাবধানে রাখতে হবে এই আর কি। ঠিক সময় অ্যান্টিবায়োটিক পড়লে আজকাল নিউমোনিয়াতে তেমন ভয়ের কিছু নেই। লাংসে জল জমে গেলেই মুশকিল, এই যা।
বাড়িতে পুরনো ঘি আছে, একটু মালিশ করে দেবো। তোমাদের ওই একটি ব্যাটি ওষুধ বেরোবার আগে তো মা ঠাকমারা তাই করতো। দি কাকু, ডাক আসছে না। ওখানে একটা লাল খাম, এটা আরে করে কোথাও জাপানের ঠিকানাটা ছিল।
সেনেময় চ্যাটার্জি, স্কুল মাস্টার, স্কুল মাস্টার। না বৌদি, ওটি আমি পারবো না। না না না, মা মাগো বাড়ি থেকে এইচে দেখো। কে? কই এসো, yeah.